Hey guys, welcome to our channel. I am hoping guys you are absolutely fine. So আজকের ভিডিওটা হয়েছে কসমিক বাইটের তরফ থেকে কসমিক বাইটের তরফ থেকে 410 এই হেডফোনটার আনবক্সিং নিয়ে। সো এটার আনবক্সিংটা করি, আর তাহলে আনবক্সিং করার আগে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা টিপে অল করে দিয়ে নতুন যে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর সরি এই ভিডিও 3 দিন মাঝে ভিডিও আসলো না, সেই জন্য আই এম ভেরি মাচ সরি। সো ভিডিওটা শুরু করছি, বাই বাই। হেডফোনের ব্যাপারে যদি আলোচনা করতে হয় তো আমরা এখানে দেখে দেবো এই স্পেসিফিকেশনের ব্যাপারে, যা এখানে কিছু লেখা আছে। এখানে কসমিক বাইটের 410 GS 410 মাই হেডসেট উইথ মাইক এই বক্সটা রয়েছে। আর এইদিকে এই যে আমি ব্লু কালারেরটা পারচেস করেছি। এদিকে সফট ইয়ার কাপস রয়েছে, শর্ট ইয়ার কাপস রয়েছে, দেখতে পারবে। অডিও অ্যাডজাস্টেবল হেডব্যান্ড রয়েছে, এই যে রয়েছে। সো এটার এখন ওপেনিং করি। তো এই হেডফোনের ব্যাপারে এখানে এই বক্সটা রয়েছে, বক্সটা খুলে নি। তো বক্সটা খোলার সাথে সাথে ওয়েল প্রোটেক্টেড যে আমাদের কসমিক বাইটের হেডফোনটা রয়েছে, এই যে এর মধ্যে কিছু পেপার ম্যানুয়াল রয়েছে কসমিক বাইটের 410, এই যে আর এই যে কিছু মাখা বোঝা আছে। এটা সাইজে সরিয়ে নিয়ে এর এইখানে যে আছে একটা ভলিউম বাড়ানো কমানোর আছে, একটা সুইচ আছে, সেই অন অফ এর একটা সুইচ। আর এই টাকায় RGB নট এক্সপেক্টেড, এই RGB কিছু নেই এই জায়গায় এতে। আর এই মাইকটা তোলা যায়, বন্ধ করা যায়, এক্সপ্যান্ডেবল করা যায়, এই আর কিছুই না। উপরে একটা প্যাড আছে, এই প্যাড তুলনামূলক ঠিক আছে, ওকে অতটা ভালো না। আর এই যে কুশনটা টাইপের যেটা আছে, কুশনটা অতটাও খুব একটা ভালো না। আমার কান অনেকক্ষণ সো গাইস, সবাইকে আন্তর্জাতিক ভাষা দিবসের খুব বেশি করে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমার
হলো বর্ডারে যাওয়ার কথা ছিল, বাট মনে হচ্ছে বর্ডারে কালকে রবিবার, মানে যে ভিডিওটা দেখছো 21 তারিখে সকালে, মনে হয় না যাওয়া হবে। এখন লেটস সি কি দেখা যাক, হয়তো সেটা নেক্সট ব্লগে বুঝে যেতে পারবে যে ডিসিশনটা হবে। আর একটা কথা, সবাই এই 21শে ফেব্রুয়ারি এর আগে আমার এখন অব্দি কোনোবার ব্লগ করা ঠিক হয়নি। আমি দুবার গেছি, দুবারই, একবারে ভূমি আর একবার ইন্দ্রনীল সেনগুপ্ত যে গান করে, ইন্দ্রনীল সেনগুপ্ত কেউ একটা সামথিং হবে, সে এসেছিল। সো সেখানে আমি করেছিলাম ব্লগটা। এখন কারেন্ট না আমাদের রাত্রে 12টা 2, এখন আমি ব্লগ করে ব্লগ ছাড়া হয়নি। রাত্রে এডিট করতে হবে, এডিট করে রাত্রে ছেড়ে শুতে হবে। আমি জানি না কখন হবে। এই যে সিনেম্যাটিক শট দেখলাম, এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দাও। এই মাঝ রাত্রে 1টার সময় আমি রেন্ডার করে এটা শুচ্ছি, তো জানি না কি হবে। আর যদি টাইমে আসে সো প্লিজ একটু লাইক করে দাও, পাশের বেল বাটন টিপে অল করে দিও, তাহলে আমার একটু ভাল লাগবে। আর একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব খুব প্রচন্ড কম পাচ্ছে, সো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও। গুড বাই।